হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো রেসিপি দেখো, এটা হচ্ছে দই পটল। তো দারুণ খেতে হয়। তো কি কি লাগছে, এটা নুন মাখিয়ে রেখে দিয়েছি পটলটা ভাজবো বলে। আর এটা হচ্ছে দই, দইটা আমি মিক্সিতে ফেটিয়ে নিয়েছি, এই দেখো। আর এই যে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, এবার পটলগুলো একে একে ছেড়ে ভেজে নেব। তো বলি, এই রেসিপিটা কিচ্ছু লাগে না, একদম সিম্পল রেসিপি। বাড়িতে বয়স্ক থেকে বাচ্চা থেকে বয়স্ক তুমি যাকে খুশি খাওয়াতে পারো। যে এরকমটা হয় যে অনেক সময় বাড়িতে বাচ্চা থাকলে আলাদা করে রান্না করতে হয়, কিন্তু এই রেসিপিটা একদম বাড়িতে। পটল যদিও বাচ্চারা না খেতে চায়, দইয়ের এই ফ্লেভারটা বাচ্চারা পছন্দই করবে। তো দারুণ খেতে। তো চলো দেখি রেসিপিটা কি কি লাগছে। এই যে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে উল্টে দিই। পটলগুলো একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর এই গরমের দিনে এটা কিচ্ছু মশলা তো লাগেই না, বললাম আমি। তো গরমের দিনে এরকম সিম্পল রান্না অনেকেই পছন্দ করে। তো আমি দই পটল আমি আমার মতন করে করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো তোমাদের ভালো লাগে কি না, তবে ট্রাই করে দেখো। আশা করি সবারই ভালো লাগবে, টেস্টটাও খেতে খুব সুন্দর হয়। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলটা, বাকি তেলটা আমি আলাদা জায়গায় তুলে ওই তেলের মধ্যেই অল্প একটু তেলের মধ্যে জল দিয়ে এই যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা অল্প, খুব সামান্য, হাফ চা চামচ মতো। এই যে জিরে গুঁড়োটা দিয়ে একটু জলটা নেড়ে নেব। তো একটু ফুটে ফুটে এলে তারপর আমি অল্প করে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু আমি এটা মিষ্টি দইয়ে করেছি, আপনারা চাইলে টক দইয়ে করে নিতে পারেন, তখন তাহলে চিনি দিতে হবে তার পরিবর্তে। তো এই যে পটলগুলো আমি ওই জলের মধ্যে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এবার দই দেওয়ার সময় গ্যাসটা সিমে রাখতে হবে। এই যে আমি দই দিয়ে দিয়েছি, গ্যাসটা কিন্তু সিমে আছে বলে দিই। সিমে না থাকলে যখনই দইটা দিয়ে গ্যাস ফুটবে না, তো তখনই ছানা ছানা কেটে যাবে, তো এই ক্রিমি ভাবটা আর থাকবে না। তো এটা একদম দারুণ খেতে হয়, দইয়ের স্বাদটা তো পাওয়াই যায়। তো বাড়িতে সবাই চেষ্টা করে দেখো, খুবই ভালো খেতে হয়, দারুণ একটা রান্না রেসিপি। তোমরা বাড়িতেও ট্রাই করে দেখতে পারো। তো তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওটা।